ওয়াও, কত সুন্দর সুন্দর খেলনা। দেখেছো? ওয়াও, স্পাইডারম্যান কোথায় উঠে গেছে? স্পাইডারম্যান জেব্রার মাথার পিঠে চড়ে গেছে। দেখি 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 দেখি। ও পড়ে গেছে স্পাইডারম্যান। এবার দেখি তো রেড কালার স্পাইডারম্যান কোথায় পড়ে গেছে? হাতির উপরে উঠে গেছে। ও ওয়াও ওয়াও, দেখেছো বন্ধুরা? খুব সুন্দর। ও দেখি দেখি দেখি, এটা পড়ে গেছে, আবার উঠে গেছে উঠে গেছে। ও ওয়াও, এটা কি এটা কি এটা কি? এটা তো দেখছি এটা ঘোড়া। ঘোড়ার উপর দেখছি একটা রেড কালার স্পাইডারম্যান চড়েছে। দেখছো? ওয়াও, কি সুন্দর। ও তিনটে স্পাইডারম্যান, ব্ল্যাক কালার, রেড কালার, হোয়াইট কালার। ও চোখ দেখেছে কেমন করে বসে আছে। ও ওয়াও, এটা কি এটা কি? এটা তো কি সুন্দর বাস। ও গড, এটা তো চলে। পুলিশ বাস। ওয়াও, কি সুন্দর। ওয়াও, এবার কি দেখবো দেখি তো, এটা কি এটা কি? এটা তো কি টাইগার। ও ওয়াও, এত সুন্দর টাইগার। ওয়াও, ওয়াও, ও কত সুন্দর সুন্দর খেলনা। ও কোনটা দেখবো কোনটা দেখবো? এই টম, টম দেখো দেখো দেখো, টম, টমের মুখ। আই টম, টমের চোখ কি সুন্দর। টম ডিং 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 ডিং। টম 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 টম। এখন কি দেখবো? ও কি সুন্দর সুন্দর কার, সব পুলিশ সেট। ও মোটর সাইকেল, পুলিশ কার, এটা তো পুলিশ বাস। ও ওয়াও, সব হোয়াইট কালার। দেখছো কি সুন্দর। ও ওয়াও, রেড কালার কার। ওয়াও, ও হোয়াইট কালার আরেকটি দেখো বাস চলে এসেছে। ও কি সুন্দর। কতগুলা। ওয়াও, কি সুন্দর। ওয়াও, আরেকটি বাস চলে এসেছে। ও ওয়াও, পুলিশ বাস। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে। বাই বাই।